আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাহাজ ভিডিওস। আজকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট আপনারা কিভাবে ইফতারিতে এই ফ্রাইটা তৈরি করে নিতে পারেন, আজকে এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করি। এর জন্য একটি মিক্সিং বলে আমি 1 কেজি পরিমাণ চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ভালো করে জড়িয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি সামান্য ডিপ কাট করে নিয়েছি। এতে করে মশলাগুলো ভালোভাবে ভিতরে প্রবেশ করে এবং চিকেন ফ্রাইটা খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা কীরকম খেতে চান আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ টালা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এটা হাতে তৈরি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। চিকেনে যদি এক্সট্রা কোনো স্মেল থাকে তাহলে লেবুর রসটা দিলে সেটা দূর হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। আপনারা শুধু কর্নফ্লাওয়ার কিংবা শুধু ময়দা দিয়েও কাজটা করতে পারবেন, এতে করে মাংসগুলো ভালোভাবে কুট হয়ে যাবে। আমি সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংস মাখানোর কাজটা আপনাকে হাত দিয়ে করতে হবে, তাহলে মাংসের গায়ে গায়ে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। আমি সবগুলো মাংস মশলার সাথে কুট করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার চিকেনগুলো দেখুন হালকা কুট হয়ে গেছে। এবার মাংসগুলো আমি ম্যারিনেটের জন্য রেখে দেব। 2 ঘন্টা একটা প্লাস্টিক পেপার দিয়ে র্যাপ করে আমি রেখে দিচ্ছি একটা সাইডে। আপনার যদি হাতের কাছে সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথেও এই ফ্রাইটা ভেজে নিতে পারবেন, তবে একটু ম্যারিনেট করে রেখে দিলে মাংসের ভিতরে জুসিনেসটা ভালো হয়, ফ্রাইটা খেতে বেশ ভালো লাগে। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর ফিরে এসেছি। আমি প্লাস্টিক পেপারটাকে উঠিয়ে নিচ্ছি। আবারও হাত দিয়ে চিকেনের মশলাগুলো আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো চিকেনের সাথে আবারও ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে যাচ্ছি চুলায়। একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেন। চুলার তাপটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনটা লো ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে চিকেনগুলো ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগে না। চিকেনটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে চিকেনের ফ্রাইয়ের ভিতরে জুসিনেসটাও ভালো থাকে, চিকেনটা খেতে বেশ ভালো লাগে। 5-7 মিনিট ভেজে নেওয়ার পর চিকেনের একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। একটা স্ট্রেনারের সাহায্যে আমি সবগুলো চিকেন উল্টে দিচ্ছি। চিকেনের আরেকটা সাইড আমি একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনের সবগুলো সাইড আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার চিকেনগুলো ফ্রাই করতে সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। 10-12 মিনিটের মধ্যে আমার চিকেন ফ্রাইগুলো সুন্দর করে হয়ে এসেছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার চিকেন ফ্রাইয়ের কালারটা কীরকম হয়েছে। দেখতে একটু লালচে হয়েছে, আপনারা চাইলে আর একটু ডিপ করেও ভেজে নিতে পারবেন আপনারা পছন্দ অনুযায়ী। তবে এর চাইতে বেশি ভাজলে মাংসের ভিতরে যে জুসিনেসটা থাকে সেটা বজায় থাকে না। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি চিকেনগুলো কীরকম লালচে করে ভেজে নিয়েছি। সবগুলো ফ্রাই আমি তেলটাকে জড়িয়ে একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। একইভাবে আমি বাকি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো চিকেন ফ্রাই আমি তৈরি করে নিয়েছি। তারপর গরম গরম একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, গরম গরম চিকেন ফ্রাই খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। ইফতারিতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই এই চিকেন ফ্রাইটা আপনারা সহজে তৈরি করে নিতে পারেন। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ফিরে আসবো নতুন কোনো মজার রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।